তো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে এসেছি অনস্পট ইলেকট্রিকে। আর মিক্সারের জার রিপেয়ারিং। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ, এটা মিক্সারের জার আমাদের কাছে এসছে, এখন নড়ছে, পুরো জিনিসটা এখন নড়ছে। এই দেখো, এই জিনিসটা এখন নড়ছে, এখন নড়ছে। তাই এটা চালালে কি হয় দেখি। এই যে এরকম আওয়াজ হচ্ছে, মানে চলছে না। তা এই জিনিসটা যদি তোমাদের হয়, তোমরা খুব সহজে সারিয়ে নিতে পারবে। তা প্রথমে এটা আমরা খুলে নিই, এটা প্লাস দিয়ে ধরবো আর এই হাতে দিয়ে চাপবো এবং ডান দিকে ঘোরাবো। এই ঘোরালে খুলে গেল। হ্যাঁ, ও বাবা, এই যে পুরো বুশ ছেড়ে গেছে। এই অবস্থায় চলতো মেশিনটা। ও বাবা, এইটাও কিন্তু চেঞ্জ করতে হবে। বুশটা চেঞ্জ করতে হবে। বুশটা দেখো ক্ষয়ে গেছে এরকম, আর বুশটা ছেড়ে গেছে সকেট থেকে। তো আমরা বুশটা প্রথমে খুলে নেবো, যে কাবলিংটা আছে কাবলিংটা আগে খুলে নিচ্ছি। তারপর বুশটা বেরিয়ে গেল। বুশটা দেখো, বুশটা ঠিকই আছে কিন্তু ওপর থেকে ক্ষয়ে গিয়েছে। এপার ওপর গলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা একদম টাইট ফিটিংসে বসে থাকবে, তা পুরোটাই গলে যাচ্ছে এদিক ওদিক। তা সকেটটা আমরা খুলে নেবো, যে সকেটের যে 3টে স্ক্রু আছে দেখো, এই স্ক্রুগুলো আমরা খুলে নেবো। তা 3টে স্ক্রুকে খুললেই সকেটটা বেরিয়ে যাবে। তো আমরা 3টে স্ক্রু খুলে নিয়েছি, তারপর হালকা চাপ দিতে পুরো সকেটটা খুলে গেল। তারপর রাবারটাও ছাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ একদম পুরো নতুন, বাটিটা একদম পুরো নতুন। আর শুধু সকেটটা খারাপ। তো বন্ধুরা, বুশটাও খারাপ। আর আমরা একটা নতুন সকেট নিয়েছি, দেখো কত সুন্দর। এই বুশটা হচ্ছে এইটা, আর এই সকেট থেকে বুশটা ছেড়ে গিয়েছে, দেখতে পাচ্ছে? সকেট আর নতুন আর পুরোনো সকেটটা কিরকম, এই বুশটা ছেড়ে গিয়েছে এই সকেট থেকে। তাই এই রডটাও খারাপ আছে, স্প্যান্ডেলটা আমরা নতুন একটা স্প্যান্ডেল নিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি যে পুরোনো স্প্যান্ডেলটা কতটা খারাপ হয়ে গেছে। দেখো, নতুন স্প্যান্ডেলটা ঠিক আছে, আর পুরোনোটাই ঘুরছে। ব্লেডটা লাগাতে দেখো পুরো এদিক ওদিক ঘুরছে। তা এটা আমরা নতুনটাতে একবার লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, নতুনটাতে লাগাচ্ছি, আর একদম টাইট হয়ে আছে, আর কোনো দিকেই ঘুরছে না এদিক ওদিক। তা আমরা নতুন সকেটে লাগিয়ে 3টে স্ক্রুকে আমরা খুললাম। আর কি করে লাগাতে হয় তোমরা ভালো করে দেখে নাও। দেখো, পুরো যে 3টে যে ফুটো আছে স্ক্রুপের জায়গায়, ওইটা অ্যাডজাস্ট করে লাগিয়ে দিলাম, আর 3টে স্ক্রুপকে আমরা লাগিয়ে দেবো। খুবই সহজ। তোমরাও এই জিনিস মার্কেট থেকে কিনে নিয়ে আসতে পারবে, বাজার থেকে কিনে নিয়ে এসে তোমরা নিজেরাও লাগিয়ে নিতে পারবে। আর খুব অল্প পয়সার মধ্যে রিপেয়ার হয়ে যাবে। 3টে স্ক্রুপকে আমরা ভালো করে লাগিয়ে দিলাম। এবার একটা ওয়াশার দিয়ে দিলাম স্প্যান্ডেলের উপরে, যাতে ব্লেডটা ঠিকঠাক থাকে। আর নিচেও একটা ওয়াশার দিলাম কাপলিং এর জায়গায়। আর পুরোনো কাপলিংটা আমরা ভালো আছে, পুরোনো কাপলিংটা আবার লাগিয়ে দিচ্ছি। পুরো লাগিয়ে দিলাম, টাইট হয়ে গেল। এবার চলতে চলতেও টাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছ একদম পুরো কোনো সাড়া শব্দ নেই, আর খুব সুন্দর চলছে। এবার আমরা মিক্সিতে লাগিয়ে টেস্ট করব যে ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা, আমার বাটিটা একদম পারফেক্ট সারানো হয়েছে। আর তোমরাও এরকম সারিয়ে নিতে পারবে। দেখো কত ফ্রিতে ঘুরছে এই বাটিটা। তো বন্ধুরা, এই বাটিটা সারানো খুবই সহজ। দেখে নিলে আমরা কি কি পাল্টিয়েছি বা কি কি পাল্টাইনি। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এরকম কাজ যদি শিখতে চাও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। চলো।